হ্যালো ফ্রেন্ডস, আপনি দেখছেন মিস্টার ইউনিক এবং আজকের ভিডিওতে আপনি যে পদ্ধতি সম্বন্ধে জানবেন তার মাধ্যমে আপনি আপনার মোবাইলের প্রত্যেকটা অ্যাপ্লিকেশনে আলাদা আলাদা নোটিফিকেশন রিংটোন সেট করতে পারবেন। যেই অ্যাপ্লিকেশনের নোটিফিকেশন রিংটোন সেট করতে যান সেই অ্যাপ্লিকেশনের আপনাকে অ্যাপ ইনফরমেশনে আসতে হবে। তো অ্যাপ ইনফরমেশনে আসার জন্য আপনি সেই অ্যাপ্লিকেশনটিকে একবার ট্যাপ করে ধরে রাখবেন এবং ওপরের দিকে অপশান চলে আসবে অ্যাপ ইনফরমেশনের। তো সেই অপশান থেকে আপনাকে অ্যাপ ইনফরমেশনের অপশানে যেতে হবে। ম্যানেজ নোটিফিকেশন অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে আরও অনেক কিছু অপশান আসবে। এর মধ্যে আপনাকে সিলেক্ট করতে হবে জেনারেল নোটিফিকেশনসের অপশানটিকে। রিংটোনের যে অপশানটি আছে তার মধ্যে আপনাকে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পর আপনার ডিভাইসে যত রিংটোন আছে প্রত্যেকটি আপনার সামনে আসবে এবং আপনি চাইলে আপনার ফাইল থেকেও রিংটোন সেট করতে পারেন। এর মধ্যে যে রিংটোনগুলি আছে তার মধ্যে একবার ক্লিক করলেই কিন্তু আপনি আপনার পছন্দের মতো রিংটোনটিকে সেট করতে পারবেন আপনার প্রত্যেকটি ইন্ডিভিজুয়াল অ্যাপ্লিকেশনের জন্য।